thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. আমরা আবার থানচি বাজার চলে আসলাম। আমাদের টিমের 6 মেম্বারই আছে। এখন আমরা আমাদের একটা গাড়ি ঠিক করা আছে, ওখান থেকে আমরা দামতুয়ার উদ্দেশ্যে রওনা দিব। 2 ঘন্টা লাগবে হয়তো যেতে। তো আজকে বেশ আরেকটা ট্রেকিং আছে 6 ঘন্টার। তো কালকে আমরা অলমোস্ট 3.5 ঘন্টা ট্রেকিং করছি, আজকে আবার 6 ঘন্টার একটা ট্রেকিং আছে। আমাদের টিম মেম্বাররা অলরেডি কাহিল মনে হচ্ছে। 6 ঘন্টা ট্রেকিং কিভাবে করবে এটা একটা প্রশ্ন। এখনই পড়তেছিল খাবার, খিচুড়ি, সুন্দর খিচুড়ি, সকালের নাস্তা আমাদের সাথে আবার ডিম আছে, ডিম সেদ্ধ। সবাই এখন সকালের নাস্তা করতেছি। চাঁদের গাড়ি, এখন আমরা দামতুয়ার উদ্দেশ্যে রওনা দিব। এই গাড়ি আবার আমাদেরকে আজকে সন্ধ্যায় চকরিয়ায় নামাই দিবে। তো আমাদের এই গাড়ি ঠিক করা ছিল একেবারে থানচি থেকে চকরিয়া পর্যন্ত, সাথে আমাদের দামতুয়াও থাকবে। তারা আমাদের জন্য অপেক্ষা করবে 6 ঘন্টা, তারপরে চকরিয়ায় নামাবে। গাড়ির ছাদে হাসান ready to explore right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. আমরা এখন পুরা মেঘের মধ্যে, সামনে পুরাটাই মেঘ, ঠান্ডা বাতাস, চরম ঠান্ডা বাতাস হচ্ছে। গাড়ির ছাদে মজা বেশি, মেঘটা খুব ভালো এনজয় করা যায়। ও পুরা মেঘ পুরাটাই মেঘ। এখন আমরা ডিম পাহাড়ের নিচে, ডিম পাহাড় এখানে, পুরাটাই মেঘ সামনে, আর প্রচুর ঠান্ডা। I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. দামতুয়া ঝর্ণা ট্রেল করবো, এখানে এন্ট্রি করা লাগে নাম। আমাদের গাইড ভাই নাম এন্ট্রি করতেছে। 3 ঘন্টা মতো সময় লাগবে এখান থেকে ট্রেল করে যেতে। তো গুড লাক টু আস, যে আমরা সহি সালামতে জানি আবার ব্যাক করি। যেহেতু বৃষ্টি হয়, পিচ্ছিল রোড, আমরা যেন আবার ঠিক মতো ব্যাক করি। আমাদের স্মার্ট ভাই আছে 2, ছোট ভাই বড় ভাই। নংরং আমাদের গাইড। আমরা এখন দামতুয়ার উদ্দেশ্যে ট্রেল শুরু করছি নংরংয়ের সাথে।
আর 6 ঘন্টা আমাদের সাথে থাকবে ও। হাতই লাগতো মোবাইল নিয়ে পার হওয়াটা বেশ রিস্কি। আবার উঠবো এখানে এত দূর যা আসলাম সবই ওঠা আর নামা। সামনে মনে হয় একটা ফল আছে, অনেক পানির শব্দ। এইখান থেকে হয়তো কোনো ঝিরিপথ আছে। পাওয়া গেছে, আমরা পেয়েছি, পেয়ে গেছি। এই যে ঝিরিপথ, ও পেয়ে গেছি। দারুণ একটি রাস্তা।
দারুণ একটা জায়গা। এই যে ঝিরিপথ দেখে আমরা অনেক একটা খারাপ পাহাড় উঠলাম, একটু রেস্ট হচ্ছে বসে বসে। ভাইরা আছে নিচে, আপুরা আছে, এই জন্য অপেক্ষা করছি। তো আমরা মাত্র হালকা পানি খেলাম, গলা ভেজানোর মতো। এটা পাহাড়ি ছাগল, লোম কি, এটা তো বিশাল লোম, অনেক লোম। মনে হচ্ছে এটা মোস্ট আমরা 1.5 ঘন্টা হাঁটা শেষ। 1.5 ঘন্টা রাস্তা জঙ্গলে হেঁটে, এইখানেও এত ভেতরে মানুষ থাকে, সত্যি মাঝে মধ্যে অবাকই লাগে ভাবতে। আমরা এখন আসলাম পামিয়াপাড়ায়। এখানে অনেকগুলা মাচাং ঘর আছে। আমরা এখন জাম্বুরা খাবো। আমাদের গাইড জাম্বুরা কাটছে, গুনসি গোলা কাটবে, গুনসি গোলা খাবো, দেখি কেমন লাগে। এখন বাতাবি লেবু খাচ্ছি সবাই, বিরতি। ভাই তো নিচেই বসে পড়ছে। আপনার খাওয়া শেষ নাকি? এখন উঞ্চি গোলা খাচ্ছি, উঞ্চি গোলা। কি গোলা? উঞ্চি গোলা, হ্যাঁ উঞ্চি গোলা খাবো। এটা খেয়ে এখন আবার ট্রেকিং শুরু করব। সবাই খাচ্ছে, দেখেন দারুণ, সেই লেভেলে ট্রেকিং হচ্ছে। তো উঞ্চি গোলা খেয়ে পানি খাওয়া লাগবে না। খাইছো? এইটা খেয়ে আর পানি খাওয়া লাগবে না, প্রচুর পানি। উঞ্চি গোলা খেলাম, প্রথমে ভাবছিলাম যে এটা বাঙ্গি, কিন্তু আসলে বাঙ্গি না, অনেক মিষ্টি, একদমই ডিফারেন্ট পাহাড়ি ফল। আরো একটি ঝিরিপথ। কলা খাওয়ার বিরতি, সুন্দর পাহাড়ি কলা আছে, কমলা লেবু আছে, আমরা একটু খাবো। অস্থির পাহাড়ি কমলা, এটা পাহাড়ি, একেবারে পাহাড়ের গাছের কমলা, দারুণ মিষ্টি। আমরা অনেকগুলা যেতে যেতে খাচ্ছি। এক পিস পাহাড়ি কমলা নিল 5 টাকা। ভাবা যায়, আমাদের ওইদিকে এর চেয়ে অনেক বাজে কমলা 20 টাকা করে বিক্রি হয়। আসার পথে এইরকম প্রায় 8-10টা ঝিরিপথ আমরা পার হলাম। আমরা যেই ঝর্ণায় যাচ্ছি ওই ঝর্ণারই পানি। আসলে পাহাড়ের ভেতরে যতই ঢোকা যায়, অনুভূতিটা একদমই অন্যরকম। মানে এটা আসলে প্রকৃতির সর্বোচ্চ কাছাকাছি যেটা বলে, আমরা সেই কাঠ জঙ্গলের আছি। ঝিরিপথ দিয়ে যাওয়ার মজাই অন্যরকম। পায়ে যখন পানিটা এসে লাগে, এত ঠান্ডা, এত হাঁটার পরে এই পানিটা একটা প্রশান্তির পানি। এইখানে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, এইখানে না করছি। আরো একটা ঝিরিপথ, এটা আসলে কাউন্টিং করা সম্ভব না, কতগুলো আমরা ঝিরিপথ পার হচ্ছি। আবার এই পথে উঠতে হবে।
টিম মেম্বার আছে পেছনে। অনেক উঁচু পাহাড় উঠলাম, এটাই মনে হয় সর্বোচ্চ এখানে। পুরা হাঁপাই গেছি। শেষ, এইটাই শেষ পাহাড়, এরপরে নামবো আর ঝর্ণার দিকে যাব। খুব ডেঞ্জারাস একটা পথ, পাশে একদম খাড়া নিচু, পুরা জঙ্গল। মাকড়সা ধরছে, সর সর সর। এতক্ষণের সবচেয়ে কঠিন একটা বাঁক পার করলাম, প্রচুর ডেঞ্জারাস। ডানে একদম পাহাড়, ডানে একদম খাড়া, নিচে চলে যাওয়া যাবে, আর একদম ছোট্ট রোড। খোয়াই পাহাড়াতে আছি, একটু রেস্ট নিচ্ছি। অনেক উঁচু একটা পাহাড় নামলাম, খুবই ডেঞ্জারাস ছিল পাহাড়টা।
সবাই বসে আছি, একটু চিল করছি। ডানে বামে দুই পাশ দিয়ে পানি আসছে আর এইদিকে পানি যাচ্ছে। দারুণ। এই পাথরের রাস্তা দিয়ে আমাদের যাওয়া লাগবে। আপু এখনই পড়ে গেছিল। আমরা এখন ঘানা ভাড়া জঙ্গল, অ্যামাজন জঙ্গলে আসলাম। এটা অ্যামাজন জঙ্গলের চেয়ে কিছু কম না। এইখানে একটা গাছের যে কতগুলা গুড়ি, এই একটা গাছ থেকে কয়টা গাছ আল্লাহ জানে। বাবা কি বড় গাছ, বিশাল বড় গাছ, গাছের মধ্যে দিয়ে পানি আসতেছে। এত বড় গাছ আমি আমার লাইফে দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি। বিশাল বড় গাছ, বিশাল গাছ। এর যে শিকড় আমার ফ্রেমে আটতেছে না, এত বড় শিকড়। বিশাল ট্রেল, ঝর্ণার মাথা নষ্ট। কঠিন একটা ঝিরি আঁকা বাঁকা পথ পার করে আসলাম। এক জায়গায় দুইজনের হাঁটার একসাথে রাস্তা নাই। এই পাশে আমাদের অনেক ভাইরা আছে, এখানে লাইন, বিশাল লাইন। তো একজনের জায়গায় দুইজনে হাঁটার মতো ব্যবস্থা নাই। মাথা নষ্ট একটা ঝর্ণা, অনেকগুলা ঝর্ণা একসাথে। এই যে অনেক খাড়া একটা ট্রেইলে নামবে। এদিক থেকে আবার আমরা এদিকে উঠবো। কাঙ্ক্ষিত ঝর্ণার একদম কাছে চলে এসেছি। এইখান থেকে অনেক খাড়া পথ, বসে বসে নামা লাগলো পুরোটা পথ। এই যে প্রচুর খারাপ পথ, অনেক খারাপ পথ, অনেক পথ বসে বসে নামলাম। এই যে দেখাই যাচ্ছে না। আমরা এখন দামতোয়া ফলে, একসাথে 3টা ফল, অসাধারণ। অনেক কষ্ট করে আসলাম, কিন্তু একসাথে 3টা ফল দেখে সব ক্লান্তি দূর হয়ে গেল। 3টা ফল একসাথে এই প্রথম, এর আগে কখনো দেখি নাই, এই প্রথম দেখছি 3টা ফল একসাথে। ব্যাক করতেছি, মারাত্মক কঠিন কঠিন রাস্তা পার করে আসলাম। তবে একটাই কথা, এই ট্রেকিং বয়স্ক মানুষদের জন্য না, যাদের হার্টের সমস্যা, যাদের প্রেশারের সমস্যা, তাদের জন্য না। যদিও এখনও 2 ঘন্টার পথ বাকি আছে, মোবাইলেরও চার্জ শেষ, তো যাওয়ার পথের ভিডিও বেশি করতে পারবো না। তবে বেশ কঠিন রাস্তা, আর ঝর্ণাও তো দারুণ। তবে অনেক আঁকাবাঁকা পথ, কঠিন পথ পাড়ি দিয়ে ঝর্ণাটা দেখে বেশ মনটা ভরে যায় যে না, ট্রেকিংটা সার্থক হয়েছে, আমাদের আশা সার্থক হয়েছে। তো আবার শেষের দিকে গিয়ে কথা হবে। মোবাইলে যেহেতু চার্জ নাই, আর বেশি যাওয়ার পথটা দেখাতে পারবো না আপনাদের। তো একই পথ, প্রচুর বাতাস হচ্ছে, কিন্তু কপাল খারাপের বৃষ্টি চলে আসলো। এখনও 2 ঘন্টার ট্রেকিং বাকি। আমাদের মনে হয় ভাগ্যটা খারাপ, বৃষ্টি হবে এখন। প্রচুর বাতাস, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক মেঘ এদিকে। আমার ক্যামেরা ঘন হয়ে যাচ্ছে বৃষ্টি। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, আমাদের ভাগ্যটা আসলেই খারাপ। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন আমাদের 2 ঘন্টা পথ বাকি।
পড়ে যাওয়ার মতো অবস্থা। প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তা প্রচুর পিচ্ছিল। এখন আসলে আরও 2 ঘন্টার ট্রেকিং বাকি, খুবই চিন্তার বিষয় আমাদের জন্য। তবে অ্যাডভেঞ্চার আল্লাহর রহমতে ঠিকমতো পৌঁছাইলে এটা অনেকটা সেরা অ্যাডভেঞ্চার হবে বলা যায়। বৃষ্টি, মেঘ, ঝর্ণা, ঝিরিপথ, এই যে পেছনে হোঁচট খেয়ে পড়ছে, আমিও হয়তো পড়ার পথে। এখনো আল্লাহর রহমতে ভালো আছি। প্রচুর বৃষ্টি, এই যে আমাকে বেস্ট অনেক অ্যাডভেঞ্চার, মানে এই অ্যাডভেঞ্চার বলে বোঝানোর মতো অবস্থা নাই। পাহাড়ের উপরে মেঘের মধ্যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি আমাদের যাওয়ার পথে, মানে অনেক বৃষ্টি। এখন যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, এটাও একটা ভয় ছিল। প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ট্রেকিং করা খুবই কঠিন ব্যাপার। প্রচুর বৃষ্টি, আমার একটু দেখান, আমিও ভিজছি। আমার দিকে একটু ঘোরাতো ক্যামেরা, পুরাই বৃষ্টির মধ্যে। আবির ডেস্টিনেশনের সাথে হ্যাঁ আজকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আর এরকম অ্যাডভেঞ্চার দেখুন। সেই চিল হচ্ছে, সেই চিল চিল পুরো বৃষ্টির মধ্যে ট্রেকিং হচ্ছে। ঘুরি লাগবে জানি না, কোথায় বুড়ি টুরি কোনো বাধা নাই। কোনো বাধা নাই ভাই, আজ কোনো ভুড়ি বাধা নাই, আজ কোনো ভুড়ি বাঁধবে না ভাই। একটা ছবি তুলি এই অবস্থায়, আমরা এখন চলে যাচ্ছি। আমার মোবাইলে চার্জ ছিল না, পুরাটা বৃষ্টি, চার্জে পুরাই মোবাইল অফ হয়ে গেছিলো, মাত্র চার্জ দিলাম। খুবই ভয়ানক একটা ট্রেল ছিল আমাদের, আর খুবই এক্সাইটিং ছিল সব কিছুই। এখানে মানে এমন ট্রেল আসলে মৃত্যুপুরী বলে, ভুল বলে না। যে কোনো একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে সবসময়ই। মানে খুবই কঠিন একটা জায়গা ছিল। তো এখানে যা দেখলাম খুবই মজা হয়েছে। লাস্টের বৃষ্টিটা আমরা এনজয় করছি, কিন্তু খুবই পিছলা পাহাড় ছিল। আমাদের অনেক সময় লাগছে, 6 ঘন্টার জায়গায় 7.5 ঘন্টা লাগছে, কিন্তু আমরা 6টার আগে আর্মি চেকপোস্ট পার হতে পেরেছি। এই জন্য আমাদের অ্যাক্সেস দিয়েছে কক্সবাজার যাওয়ার, না হলে 6টার পরে হলে আর যাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন। আজকে একটা দুর্ঘটনা ঘটেছে রাস্তায়, 2 জন খুব পাহাড় থেকে পড়ে গিয়ে বাইক নিয়ে বেশ ভালোভাবে আহত হয়েছে। আমরা তার জন্য দোয়া করব। আর ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে এই পথে কোনোদিন এক বান্দরবনে।